আমরা প্রায় সময় বিভিন্ন ওয়েবসাইটে যখন যাই যে আমরা রিকমেন্ডেশন সিস্টেম বা রিকমেন্ডার সিস্টেম যাই বলি না কেন দেখতে পাই যে আমরা যখন একটি মুভি সার্চ করি সেটির সাথে সাথে আমাদেরকে বলা হয় আরো 4-5টি মুভি দিয়ে বলা হয় যে এগুলো আপনি দেখতে পারেন। অথবা ই-কমার্স সাইটে আমরা যখন একটা প্রোডাক্ট কিনি সাথে সাথে আমাদের 4-5টি প্রোডাক্টের রিকমেন্ডেশন দেওয়া হয়। আপনি অ্যামাজনে যান, আপনি আমাদের বাংলাদেশি ই-কমার্স সাইটগুলোতে যান, এই জিনিসটি পাবেন। কথা হচ্ছে এই সিস্টেমটা কিভাবে ডিসাইড করে আপনার অন্য কোনগুলো কাজে লাগতে পারে। এবং অনেক সময় আপনি অবাক হয়ে দেখেন, আরে তাই তো, এটাই তো আমার কাজে লাগার কথা। এটাই তো আমি মনে, মনে খুঁজছিলাম। কম্পিউটার কিভাবে জানলো? তারা যে কাজটি করে যে আপনার যে ইউজার প্রোফাইল, ফর এক্সাম্পল আপনার বয়স, আপনার জেন্ডার, আপনি কোন এলাকায় আছেন, আপনি আগে কি ধরনের মুভি দেখেছেন অথবা প্রোডাক্ট কিনেছেন, সেরকম আরো অন্যান্য ইউজারকে বিশ্লেষণ করে। বিশ্লেষণ করে তারা যদি আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করে এমন অন্যান্য যে সমস্ত ইউজার আছে তারা যদি দেখা গেল যে একটা সিনেমা লেটস সে আমি বললাম যে 'টাইটানিক' পছন্দ করলো। তখন আপনাকেও সে সাজেস্ট করবে যে আপনিও মনে হয় 'টাইটানিক' পছন্দ করবেন। কারণ আপনার মতো অন্য মানুষগুলো আসলে 'টাইটানিক' পছন্দ করেছে বা দেখেছে। এটা হলো এক ধরনের অ্যাপ্রোচ, এটাকে কোলাবোরেটিভ ফিল্টারিং বলা হয়। আরো কনটেন্ট ফিল্টারিং ও বা আরেকটা টেকনিক, অন্যান্য টেকনিকও আছে। কনটেন্ট ফিল্টারিং হচ্ছে যে আপনি একটা ডকুমেন্ট হয়তো খুঁজেছেন। সেখানে যে সমস্ত কিওয়ার্ড গুলো আছে সেগুলো ধরেন অন্য আরেকটা ডকুমেন্টে যদি সেই কিওয়ার্ডস গুলোই ফ্রিকুয়েন্টলি থাকে তাহলে সে হয়তো ডিসাইড করতে পারে যে দুটো ডকুমেন্ট রিলেভেন্ট, সুতরাং আপনার হয়তো এই ডকুমেন্টটাও কাজে লাগতে পারে। ডেটা মাইনিং এর কিছু টেকনিক আছে। আপনি দোকানে গেলেন, দোকানে যাওয়ার পর আপনি ব্রেড কিনলেন। ব্রেড কেনার পর আগের বিশ্লেষণ থেকে সে জানে যারা ব্রেড কিনেছে তারা এগস বা ডিমও কিনেছে। তখন আপনাকে সেটিও কিন্তু রেকমেন্ড করতে পারে যে আপনি ব্রেড সিলেক্ট করেছেন, আপনি ডিমও কিনতে পারেন। ডিম কিনবেন কিনা আমাদের দোকানে সেটিও আছে। এইভাবে রিকমেন্ডেশন গুলো আসলে কাজ করে।